আজকে আমি মামার বাড়ি এসেছি বসিরহাটে। তুমি এখানে বসো। আগেরবার বেগুনি করা হয়েছিল তো বলে দেয় সে ওই জায়গায়। হ্যাঁ মাছ দিচ্ছি। রাত হয়ে গেছে তো আমরা এখন বাঁশবাগানে এসে আমাদের বাড়ির সামনে একটা মন্দির আছে, দেখাচ্ছি দুটোর মধ্যে দাঁড়াবি। এখানে আমার বোন তাকে যেরকম আমরা খাবার মাখি তাকে চান করানোর ব্যাপার আছে। এখানে ও লিটারালি ফ্ল্যাশ দিয়ে আমার ভিডিও বানাচ্ছে। আমরা সবাই মিলে হাঁটতে বেরিয়েছি, চারিদিকে পুরো কুয়াশা। দেখো এই যে আমার কাকিমার আর কাকু এসছে, হাই করো। হাই। ধান খেতে যাবো এদিক দিয়ে তো ধান খেতে যাবো। কুয়াশা মেন রোড মেইন রোড এদিকে। হ্যাঁ কত পেঁপে হয়ে যাচ্ছে। এটা তো এখন 50 ফুট দেখা যাচ্ছে, আমি যখন মন্দির করেছি তখন 30 ফুট দেখা যাচ্ছে না। একা গিয়ে চলে গেছি একদম বাজারে ভোর 6টার সময়। বাজার কোথায়? সেখান থেকে মাথা খারাপ হয়ে যাবে। আমি এসেছিলাম। হাই করুন না। হাই করো। হাই হাই। আমরা এসেছি বাপের বাড়ি ঘুরছি। টাটা। দুবার একজন টাটা টাটা কাকু। আমার মামার বাড়ি গোয়াল ঘর। তোমার বলো, এটা হলো আমার বাপের বাড়ির গোয়াল ঘর, আমার দাদার বাড়ি। পুরো কুয়াশা জায়গাটা, অসাধারণ ভিউ। কুয়াশা এত সুন্দর লাগছে। জাস্ট ভিউটা দেখো, জাস্ট কিছু দেখা যাচ্ছে এখানে পুরো নদী একটা আছে বিশাল বড়। হ্যাঁ বল, জলটা মনে হচ্ছে না জল। জল এটা পুরো বোঝাই যাচ্ছে না, পুরো কুয়াশায় ঢেকে গেছে। মনে হচ্ছে কোনো পাহাড়ি জায়গায় আমরা এসেছি। ভীষণ সুন্দর লাগছে। একটা আকন্দ ফুল তুলেছি। কি করবো আমাকে দাও। না না, দেখাও দেখাও আকন্দ ফুলটা। এটা তো আকন্দ ফুল মাথায় নিয়ে। কেমন ভিউ দেখছি বল বনু। জাস্ট মনে হচ্ছে আমার শহরে চলে এসেছি, কাশ্মীর চলে এসেছি, কাশ্মীর বলা ফিলিংস। জাস্ট গাছ থেকে জল পড়ছে গায়ে এবং কত কলা ঝুলছে গাছের মধ্যে। কলকাতা আমার কলা কিনে কিনে খাই, এখানে গাছের মধ্যে ঝুলছে। হচ্ছে মোচা, মানে কলা গাছে মোচা ঝুলছে। এটা হচ্ছে এই বাঁশবাগানটা হচ্ছে আমার মামার বাড়ি একদম অপোজিটে একটা ভিউ, মানে পুরো এটা বাঁশ বাগান। একটু জঙ্গল, সেই ভুতিয়া জঙ্গল টাইপের লাগবে, ডিপ জঙ্গল একদম। এই দিকে রাস্তাটা হচ্ছে আমার মামার বাড়ির রাস্তা। আমাদের সকালে ঘোরা কমপ্লিট, এখন আমি গিয়ে ব্রেকফাস্ট করবো। মামার বাড়ি আমরা বাঁশবাগানের ভিতরে এখন ঢুকছি। কি ব্যাপক! শিয়াল বেরিয়ে আসে। এই আমাদেরকে বলো বলো, এই তো বাঁশবাগান যাচ্ছি সবাই মিলে এখন। হাইবার ক্লিয়ারিং শুরু হয়নি। হয়নি বললাম না ভিডিও হয় না, হয় কিন্তু জানা
এখানে গাছ থেকে কাঁচা লঙ্কা পাওয়া হচ্ছে। দেখি কোথায় কাঁচা লঙ্কা, এই তো আর তুলব না, দেখতেই পাচ্ছি, এই তো ওখানে ধনে পাতা আছে, চ দেখাচ্ছে তোকে। না একটা তুলবে নিচে নিচে, আর কলা কলা দেখাই চলে কলা তুই পারবে একটা কলা কলা কাঁদি পড়ে আছে দেখুন কলা পারবো তুমি ও পুরো ইয়েটা তুলে কর, ধর ভিডিও করে তো এরকম ধরে থাকবো। হ্যাঁ কলা তুললাম, আমাদের দেখেছো টবের মধ্যে সব গাছ পুঁতি বারান্দা জায়গা করতে নিচে বলেছে কি খাচ্ছ? চিপস খাচ্ছ? চিপস খাচ্ছ? কলা না কলা না, দুটো কলাই নিয়ে যাবে, একটা দাম মায়। চলো আমার সঙ্গে যাবে, আসো আছো এখানে আছো, হেঁটে হেঁটে আছো, আছো আছো নামো, আছো। হ্যাঁ তো আনছে, পুকুরটায় কত মাছ দেখো সবাই। এই দেখো সবাই, আমি মাছ পুকুরে ছুড়লাম ঢিল, মাছগুলো সব চলে গেল। এই কত মাছ চলে গেল। এখন সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে গেছি আবার ঘুরতে নদীর ধারে, সূর্যাস্ত হচ্ছে এখন। এই চাঁদও বেরিয়ে গেছে দেখি দেখি। এগুলো নিয়ে আমি তুলবো। রাখো নিচে রাখো না, এখানে নিচে রাখলে নোংরা যাবে।